সো হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই অ্যাপ্লায়েন্সেস টেকনোলজি চ্যানেল। আমরা এসে গেছি আজকে উত্তরপাড়াতে একটা ফ্রিজ রিপেয়ারিং করতে। কাস্টমারের মেন বক্তব্য ছিল যে ফ্রিজে দাদা ওপরে বরফ হচ্ছে কিন্তু নিচে একদম ঠান্ডা নামছে না। তো সেই জন্যেই এই প্রক্রিয়া স্টার্ট করেছি আমরা। নিচ থেকে একটা তার দিয়ে খোঁচাখুচি মারছি যাতে পেছন দিকে যদি কোনো নোংরা থাকে তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে লাইনটা। আমরা সামনের দিক থেকে জল দিচ্ছি যাতে পেছন দিকে সুন্দর করে জলটা যায়, কোনো যেন প্রবলেম না থাকে মাঝখানে। দেখুন ওখানে কিন্তু একটা হোল আছে, যেটা ক্লিয়ার করে দিলেই কিন্তু সমস্ত প্রবলেম সর্ট আউট হয়ে যাবে। তো জল ভালোই পড়ছে, আরও ক্লিনিং করতে হবে। অঙ্কিত করছে, এখন স্টার্ট করে দিয়েছে কাজ। তো যাই হোক, ফ্রিজ অ্যাপ্লায়েন্সেস সমস্ত ধরনের এরকম ভিডিও যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে নতুন নতুন অ্যাপ্লায়েন্সেস সম্পর্কে, কেন খারাপ হয়, কী জন্য খারাপ হয়, ফ্রিজটাকে আমরা কী করে ভালো রাখতে পারি, সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন ফ্রিজের ভেতরে তাহলে কী থাকে, এরকম বড় একটা কুলিং কয়েল, এটাকে বলা হচ্ছে কুলিং কয়েল। এটা ফ্রিজটা নর্মাল ফ্রিজ নয়, এটা পিসিবি সিস্টেম আছে আর ইনভার্টারও নয়। মেশিন আমরা মোটামুটি রেডি করে দিয়েছি। তো যেটা বলতে চাই, ওপরে ঠান্ডা হচ্ছে নিচে ঠান্ডা নামছে না, তার কারণ হচ্ছে ওপরে প্রচুর পরিমাণে বরফ হয়ে যাচ্ছে। বরফ হয়ে যাওয়ার ফলে যে লাইনগুলো থাকে সমস্ত কিছু ব্লকেজ হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওইগুলোর জন্য কিন্তু এই ধরনের কাজ আপনাদের করতেই হবে। লাইনটা মনে রাখ, আরও অন্যান্য প্রবলেম হতেই পারে ফ্রিজের মধ্যে, কিন্তু আমি সেটার মধ্যে যাচ্ছি না। আমি বলতে চাইছি যে বেসিক যে প্রবলেমটা হয় অতিরিক্ত বরফ জমে যাওয়ার ফলেই কিন্তু হয়। হ্যাঁ, আরও সমস্যা আছে, সেন্সারের সমস্যা আছে, টাইমারের সমস্যা আছে। তা আমাদের আজকে এই প্রবলেমটা ছিল, সেই জন্যই আমরা বললাম যে এই প্রবলেমটার জন্য যদি আপনারা বরফটাকে গলিয়ে সুন্দর করে গলিয়ে দিয়ে আর লাইনটা যদি আপনারা ক্লিন করে দিতে পারেন, ডাকনিং লাইনটা, তাহলে কিন্তু 80% চান্স আপনাদের মেশিনটা ঠিক হয়ে যাওয়ার। তো আমরা মেশিনটা যখন খুলেছিলাম, তো যেমনভাবে খুলেছিলাম ঠিক তেমনভাবেই এই যে রয়েছে র্যাকেটগুলো রয়েছে, এগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আমরা। আর আজকের জন্য এইটুকুই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো অ্যাপ্লায়েন্সেসকে নিয়ে। তো যারাই হোক, যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন আপনারা। তাহলে কী হবে, নতুন নতুন ভিডিওর ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন, নোটিফিকেশনটা পেয়ে যাবেন আপনারা। তো বাই বাই।